আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওতে কথা বলবো ওপেনএক্স এর মাইনিং প্রজেক্ট যেটা আমরা করছিলাম, ওইএক্স টোকেন, যেটা হচ্ছে সাতোশি অ্যাপের মধ্যে আমরা কিন্তু ক্লেম করছি গত 1 বছর ধরে, এবং সেটা মাইনিং ফেজ শেষ হয়ে গেছে, এমনকি এটা টেস্টনেট ফেজও কিন্তু শেষ হয়ে গেছে। এবং আপনারা সবাই জানেন যে ওইএক্স যে প্ল্যাটফর্ম, এটা কিন্তু নিজস্ব একটা ওয়ালেট আছে যেটার নাম হচ্ছে ওইএক্স অ্যাপ, তাই না? যেটা আমরা ওইএক্স অ্যাপ নামে চিনি। এবং ওইএক্স অ্যাপের একটা লেটেস্ট ভার্সন আসছে, যে লেটেস্ট ভার্সনটা কিন্তু আমি টেলিগ্রামে সুন্দর মতো জানিয়ে দিয়েছি। এই যে দেখেন লেটেস্ট ভার্সন, আপনারা জাস্ট এই অপশন অথবা গুগল প্লে স্টোর যে কোনো এক জায়গা থেকে আপনারা চাইলেই ডাউনলোড দিয়ে দেবেন, এক কথায় আপডেট দিয়ে দেবেন, ঠিক আছে? আপনার ভার্সনটা আপডেট হয়ে যাবে। তো আপডেট হয়ে গেলে আসলে কি কাজ করতে হবে সেটি আমরা একটু দেখবো। সেটা হচ্ছে তাদের টুইটার হ্যান্ডেলে যাব। তো এখানে দেখেন তারা একটা রিসেন্ট আপডেট দিয়েছে, সেটি হচ্ছে এই যে 2 দিন আগে একটা আপডেট দিয়েছে। তারা ফ্রিতে একটা টোকেন তারা আমাদের দিবে, সেটা হচ্ছে আমাদের কাদের জন্য? ওইএক্স কমিউনিটির জন্য, যারা আমরা ওইএক্স এ মাইনিং করছি, ঠিক আছে? তো এখানে দেখেন তারা বলতেছে, বেসড অন আওয়ার কমিউনিটি ভোট উই আর এক্সাইটেড টু অ্যানাউন্স দ্য গ্রাজুয়াল টেস্টিং অফ ওইএক্স ইউটিলিটিস অন আওয়ার মেইন নেটস কোর অ্যান্ড বোট। তো এখানে মূলত যে কোর এবং বোট, ঠিক আছে, এই বোট মেইন নেটটা আসলে তারা অ্যাড করছে, যেটা তাদের ইউটিলিটি হিসেবে ইউজ করবে। এক কথায় তারা ইউজ কেস তৈরি করবে, ব্যবহার তৈরি করবে, ঠিক আছে? তারপর তারা বলতেছে টু হেল্প সেভ অন গ্যাস কস্ট। তারা বলতেছে গ্যাস ফির যে কস্টটা, এটা হচ্ছে সেভ করবে। সাম ফিচার্স উইল বি টেস্টেড অন দ্য বোট মেইন নেট। বোট মেইননেটের সাথে ইন্টিগ্রেশন করছে, এবং ওপেনএক্স এর সাথে বোট মেইননেটের যে ইন্টিগ্রেশন, এর মাধ্যমে হবে কি যে ওইএক্স এর যে গ্যাস ফি বা বোটের যে গ্যাস ফি, এগুলা তারা মানে পারফেক্টলি টেস্টিং করবে। এবং এটা সুন্দর মতো তারা কি করবে, ফ্রি ফসেটের জন্য নেসেসারি যে গ্যাস ফিগুলা, সেগুলো তারা আসলে টেস্টিং এটা করবে, ঠিক আছে? এবং এর মাধ্যমে আমাদের আসলে করবে কি, আমাদের কাজ হচ্ছে তারা বোট যে টোকেনটা, এই বোট টোকেনটা আমাদের ফ্রিতে দিবে, ফেয়ার যাকে বলে, ঠিক আছে? তো আমরা আসলে কিভাবে পাবো ফ্রিতে? তো এটার জন্য অবশ্যই মাস্ট, ওই যেটা বললাম যে আপনাদের কিন্তু ওইএক্স অ্যাপটা মাস্ট আপনাকে আপডেট দিয়ে রাখতে হবে, ঠিক আছে? আপডেট ভার্সন কিন্তু আমি লিঙ্ক কিন্তু দিয়ে রাখছি এখানে। আপডেট দেওয়ার পরে এইখানে আমরা আসবো কোথায়, সেটা হচ্ছে ওইএক্স অ্যাপের মধ্যে। ওইএক্স অ্যাপের মধ্যে যাওয়ার আগে একটা কথাই বলে নিব, সেটি হচ্ছে ভিডিওটি মাস্ট আপনারা পুরোপুরি দেখবেন, কারণ এই টোকেনটা আপনারা কিন্তু সবাই নিয়ে রাখবেন, ওকে? এবং মাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না হন, ছোটো ছোটো যে আপডেটগুলো আসে এবং ভেরিফাইড প্রজেক্ট কিন্তু অনেক আমরা কিন্তু জয়েন হতে থাকি নিয়মিত। তো এগুলা কিন্তু ছোটো ছোটো যে আপডেটগুলো থাকে সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন, কারণ এই সব অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে কিন্তু আপনি অনেক মাইনিং সুদ বাড়াতে পারবেন। প্লাস আপনি যে পেমেন্ট সিস্টেম, কারণ যে কোনো প্রজেক্টের পেমেন্ট নিতে হলে কিন্তু আপনাকে শুধু প্রজেক্টে কাজ করলে হবে না, আপডেট থাকতে হবে, এবং প্রজেক্টের যে ক্রাইটেরিয়া থাকে, যে কন্ডিশনগুলো থাকে, প্লাস ওয়ালেট অ্যাড্রেস দেওয়া বা লাস্ট যে পেমেন্ট পাওয়া অব্দি যতগুলো কাজ থাকে, কন্ডিশন থাকে, সবগুলো কিন্তু ফিল আপ করতে হবে, তাই না? তো বেশি কথা বলবো না, চলে যাবো হচ্ছে ওইএক্স অ্যাপের মধ্যে। তো ওইএক্স অ্যাপের মধ্যে যাওয়ার পরে আমাদের কাজ কি, সেটি হচ্ছে আমি যদি এখন ওইএক্স অ্যাপের মধ্যে যাই, এই যে ওইএক্স অ্যাপের মধ্যে গেলে জাস্ট সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পরে দেখেন এরকম অপশন আসবে, এবং অ্যাসেটের অপশনে এই যে অপশনটা দেখবেন একটু পিঙ্ক কালার হয়ে গেছে, ঠিক আছে? এই যে নিচে একদম পিঙ্ক কালার হবে। উপরে আমাদের কাজ কি, সেটা হচ্ছে কোর মেইননেট। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন নতুন একটা মেইননেট যোগ হয়েছে। আগে কিন্তু ছিল ওইএক্স, কোর এবং লং টেস্টনেট, এখন দেখেন বোট মেইননেট যোগ হয়েছে, ঠিক আছে? তো এটাতে ক্লিক করবো আমরা। তো বোট মেইননেটে ক্লিক করার পরে এইখানে আমাদের কাজ কি, সেটি হচ্ছে এই যে হাব, নিচে যে হাব অপশন আছে না, এই হাবে ক্লিক করবেন, ঠিক আছে? তো হাবে ক্লিক করার পরে এখানে দেখেন অপশন সোয়াপ আছে, টিম আছে, এজিএক্স, ওইএক্স, এয়ারড্রপ এবং ফসেট। হাব অপশনে যাওয়ার পরে এখানে ফার্স্ট অফ অল কাজ করবেন হচ্ছে ফসেট, ঠিক আছে? এই যে ফসেট অপশন, এই ফসেট অপশনে ক্লিক করবেন। ফসেট অপশনে ক্লিক করার পরে এইখান থেকে আমি ক্লেম করে নিছি। তো এখানে আসলে ক্লেম বোট, এই ক্লেম বোট টোকেনটা ক্লেম করবেন আপনারা, ঠিক আছে? বোট ক্লেম করবেন, এটা আসলে ফি হিসেবে কাটবে। তো ফার্স্ট অফ অল আগে বোট ক্লেম করবেন। এই ক্লেম বোটে ক্লিক করবেন, এটা হচ্ছে ক্লেম হয়ে যাবে, ওকে? এবং আপনার এই দেখেন অলরেডি রিকোয়েস্টেড আমার দেখা যায়, তাই ফেল লেখা আছে, কারণ আপনার 0.80 অথবা তার বেশি কম আসতে পারে, ঠিক আছে? এটা আপনি পেয়ে যাবেন। এবং ফসেটে বোট ক্লেম করার পর এখানে কাজ কি, সেটা হচ্ছে বাম পাশে যে এয়ারড্রপ দেখতে পাচ্ছেন, এই এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইখানে আসলে আমাদের এই যে ক্লেম ফেয়ার, এই ফেয়ার টোকেনটা ক্লেম করতে হবে। এবং এখানে আপনাদের দেখাবে 500 বা 100/500, মানে 500 পিসের 20% আপনার দিবে, এক কথায় 100 পিস, ঠিক আছে? তো 100 পিস আপনি এখানে জাস্ট ক্লেম ক্লিক করবেন, ক্লেম হয়ে যাবে। এবং ক্লেমের ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 100 পিস ক্লেম হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট এই দুইটাই কাজ। প্রথমে আপনার ফসেট অপশনে গিয়ে বোর্ডটা ক্লেম করবেন, এবং দ্বিতীয় ধাপে এয়ারড্রপ অপশনে গিয়ে ফেয়ার টোকেনটা ক্লেম করবেন। এবং সেটা আপনি যদি নিচে অ্যাসেট অপশনে যদি আসেন, অ্যাসেট অপশনে এসে আপনারা রিফ্রেশ দিলেও দেখতে পাবেন। এবং এখানে দেখেন 0.80 হচ্ছে বোট। এবং এই দেখেন, দাঁড়ান আমি একটু রিফ্রেশ দিই, এখানে যদি একটু রিফ্রেশ দিই, তাহলে ফেয়ার টোকেন দেখেন নিচেই ফেয়ার টোকেন 100টা দেখাবে, ঠিক আছে? তো মাস্ট আপনারা এটা কমপ্লিট করে রাখবেন, কারণ এটা কিন্তু
একটা বাড়তি রেওয়ার্ড, ঠিক আছে, যেটা কিন্তু এই বোট মেইননেট এক কথায় ওপেনএক্স বোট মেইননেটের সাথে ইন্টিগ্রেট করছে এবং বোট এবং ফেয়ার টোকেন দুইটা টোকেন আমাদেরকে রেওয়ার্ড হিসেবে দিবে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।